সম্মানিত ভিউয়ার্স, এখন বাজে কয়টা? 3টা বাজে। এই সময়ে প্রচুর সিএনজি থাকে শামপাড়া সিএনজি স্টেশনে। এখন দেখেন একদম ফাঁকা, একটা সিএনজিও নাই, কারণ সিএনজি বাম থেকে গ্যাস দেওয়া হচ্ছে না, বন্ধ আছে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সিএনজি থাকে, একটা সিএনজিও নাই, কারণ সিএনজি বাম থেকে গ্যাস দেওয়া হয় নাই। সিএনজি স্টেশন যারা চালায় তারা অবরোধ করছে জন্য।